নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন বিভাস ব্লগস। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে অ্যাপ্রেন্টিস রেজাল্ট যেটা 2018 এক্সাম হয়েছিল সেটা কিভাবে জানবেন। তো তার আগে বলে রাখি, সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে যেটা SECR, তারা যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান দিয়েছিল তাতে ফর্ম ফিল আপের যে ডেট ছিল 18ই আগস্ট থেকে শুরু হয়ে লাস্ট ডেট ছিল অ্যাপ্লাই করার 9/9/2018 পর্যন্ত। তো এখানে যে টোটাল সিট ছিল 413টি, তাতে বলা হয়েছিল যে ক্লাস 10 বা 10+2 সঙ্গে ITI কোর্স থাকলে এই যে ভ্যাকান্সি যে সকল পোস্ট আছে তাতে অ্যাপ্লাই করা যাবে। তো যারা যারা করেছিলেন এবং এক্সাম দিয়েছিলেন তারা কিভাবে রেজাল্টটি জানবেন, সেই রেজাল্ট জানার জন্য যে ওয়েবসাইটে গিয়ে জানতে হবে, সেই ওয়েবসাইটটি আমার যে ভিডিও ডেসক্রিপশান সেখানে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন, কারণ এটি একটি PDF আকারে রেজাল্ট দেওয়া। তো আপনাদের সামনে আমি রেজাল্টটিকে দেখাচ্ছি, যেটা PDF দেওয়া হয়েছে। রোল নাম্বার ওয়াইজ দেওয়া আছে, কোনো নাম নেই। আপনারা আপনাদের রোল নাম্বার এখানে টাইপ করে আপনারা দেখে নিতে পারবেন যে আপনারা কোয়ালিফাই করেছেন কি না। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান দেওয়া হয়েছে। যে নোটিফিকেশান অনুযায়ী এখানে মোটামুটি ওয়েল্ডারে 28 জনকে পাশ করানো হয়েছে, যেটা 14 জন আনরিজার্ভ, OBC 8 জন, SC 4 জন এবং ST 2 জনের। তো যেটা তো টার্নারের ক্ষেত্রে 23 জন, আনরিজার্ভ 12 জন, OBC 6 জন, SC 3 জন, ST 2 জন। এরকমভাবে কার্পেন্টার, তারপর ফিটার, ইলেকট্রিশিয়ান, এরকমভাবে আছে, স্টেনোগ্রাফার এবং আরও যে সকল কম্পিউটার অপারেটর, প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্ট। তো এই যে সকল পোস্ট ওয়াইজ রোল নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা যে পোস্টে আবেদন করেছিলেন সেই পোস্ট অনুযায়ী আপনারা আপনাদের রোল নাম্বার দেখতে পাবেন। সেখানে যে নোটসটি তারা দিয়েছে, যে রোল নাম্বার যদি আপনি পাস করেন তো কী করতে হবে না, এই যে মেরিট লিস্ট, সেটা যে যারা অ্যাপ্লাই করেছেন অনলাইনে, তাদের বলছে নো ক্যালকুলেশন বা কনভারসেশন অফ মার্কস ইনটু পার্সেন্টেজ হ্যাজ বিন ডান বাই দ্য সিস্টেম অর বাই ম্যানুয়াল। তো তো বন্ধুরা, এই যে রেজাল্টটি দেওয়া আছে, যদি আপনাদের এই রেজাল্টটিতে কোনো কমপ্লেন মনে হয় তো আপনারা অবজেকশন জানাতে পারবেন 24/9/2018 থেকে 30/9/2018 পর্যন্ত। এবং তার সপক্ষে ভেরিফিকেশন ডকুমেন্ট যেটা, সেটা 24/9/18 থেকে 29/9/18 পর্যন্ত DPO অফিস যেটা রায়পুরে, সেখানে পাঠাতে পারবেন। ডেট অফ ভেন্যু দুটোই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য সেটা আপনাদেরকে জানিয়ে দেবে। তো বন্ধুরা, এই যে নোটিফিকেশনটি, এটি আপনাদেরকে জানানোর ছিল। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর বেল আইকনটিকে টিপ দিয়ে রাখুন, কারণ এই রকম ভিডিও নোটিফিকেশন তাহলে আপনারা সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা,
এই ভিডিওতে এইটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।